Hello dear, never fear. Yes, English care by your side. Today's lesson is connectors. Connectors এর শেষ পর্ব আজ দেখবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব মাই চ্যানেল প্লিজ প্লিজ প্লিজ। কানেক্টরসের শেষ পর্ব আজকে। আশা করি ভালো আছেন। কোনো কাজের উদ্দেশ্য বা কারণ বোঝালে আমরা সেখানে ইউজ করব লেস্ট, সো দ্যাট, in order that, so dot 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 that, only that, as much as many as. ওকে, তাহলে আমরা দেখি হি ওয়ার্কস হার্ড ড্যাশ হি ক্যান সাকসিড ইন লাইফ। সে কেন পরিশ্রম করে? তার উদ্দেশ্য আছে যাতে সে সফল হতে পারে। তাহলে হি ওয়ার্কস হার্ড সো দ্যাট হি ক্যান সাকসিড ইন লাইফ। নাম্বার 2, আই ট্রাইড হার্ড। কেন আই ট্রাইড হার্ড? ইন অর্ডার দ্যাট অথবা সো দ্যাট অথবা দ্যাট আই কুড ডু দ্য ওয়ার্ক। আমি কঠোর পরিশ্রম করলাম, ভালো করে চেষ্টা করলাম যাতে আমি কাজটা করতে পারতাম। তাহলে কাজটা করার উদ্দেশ্য আছে আমার। ওয়ার্ক ফাস্ট, দ্রুত হাঁটো। কেন দ্রুত হাঁটতে হবে? লেস্ট ইউ শুড মিস দ্য ট্রেন, নইলে ট্রেনটি মিস করবে। তাহলে আমরা দেখতে পেলাম যে যদি কোনো কাজ করার উদ্দেশ্য থাকে বা কাজ করার পিছনে অন্য কোনো কারণ থাকে তাহলে সেখানে আমরা লেস্ট মানে নতুবা, সো দ্যাট মানে যাতে, ইন অর্ডার দ্যাট মানে যাতে বা যাহাতে, সো ডট ডট দ্যাট এত যে এরকম টাইপের, দ্যাট মানে যাতে, অ্যাজ মাচ অ্যাজ যতটুকু, অ্যাজ ম্যানি অ্যাজ যতটুকু। তাহলে নাম্বার 1, হি ওয়ার্কস হার্ড সো দ্যাট হি ক্যান সাকসিড ইন লাইফ। আই ট্রাইড হার্ড ইন অর্ডার দ্যাট আই কুড ডু দ্য ওয়ার্ক। ওয়ার্ক ফাস্ট, লেস্ট ইউ শুড মিস দ্য ট্রেন। দ্রুত হাঁটো নইলে ট্রেনটি মিস করবে। তাহলে একটি কাজের পিছনে আরেকটি কাজ করার উদ্দেশ্য আছে। তাহলে এরকম উদ্দেশ্য বোঝালে আমরা সেখানে এগুলো বসাবো। আশা করি বুঝতে পেরেছেন। দেখতে থাকুন। আই হোপ ইউ উইল বি বেনিফিটেড। ফলাফল প্রকাশ করতে আমরা ব্যবহার করতে পারি অ্যাজ এ রেজাল্ট, সো, দাজ, দ্যাটস ওয়াই, দেয়ারফর, হেন্স, ফর দিস রিজন, কনসিকুয়েন্টলি। তাহলে ফলাফল প্রকাশ করতে আমরা অ্যাজ এ রেজাল্ট, সো মানে তাই, দাজ মানে সুতরাং, দ্যাটস ওয়াই এ কারণে, দেয়ারফর অতএব, হেন্স সুতরাং, ফর দিস রিজন এ কারণে, কনসিকুয়েন্টলি ফলে, অ্যাজ এ কনসিকুয়েন্স এরকমও দেওয়া যেতে পারে। তাহলে আমরা যদি কোনো কাজের ফলাফল প্রকাশ করি তাহলে এইগুলো কানেক্টর হিসেবে ব্যবহার করতে পারবো। কি কি? অ্যাজ এ রেজাল্ট, সো, দাজ, দ্যাটস ওয়াই, দেয়ারফর, হেন্স, ফর দিস রিজন, কনসিকুয়েন্টলি। লেটস হ্যাভ এ লুক অন এক্সাম্পল. এক্সাম্পল নাম্বার 1, মিস্টার রহমান ইজ এ ডক্টর। মিস্টার রহমান একজন ডাক্তার। ড্যাশ হি হ্যাজ এ লট অফ রেসপন্সিবিলিটিস, তার অনেক দায় দায়িত্ব আছে। মিস্টার রহমান একজন ডাক্তার, তাহলে তার অনেক দায়িত্ব আছে, অতএব তার অনেক দায়িত্ব আছে, ফলে তার অনেক দায়িত্ব আছে, সুতরাং তার অনেক দায়িত্ব আছে। তাহলে আমরা এখানে দেয়ারফর, অ্যাজ এ রেজাল্ট, হেন্স ইউজ করতে পারি। নাম্বার 2, সালাম ইজ আ গুড স্টুডেন্ট। সালাম একজন ভালো ছাত্র। সো তাই, দ্যাটস ওয়াই এ কারণে, কনসিকুয়েন্টলি ফলে, হি হ্যাজ টু স্টাডি এ লট তাকে অনেক পড়াশোনা করতে হয়। তাহলে আমরা দেখলাম যদি কোনো কাজের ফলাফল থাকে তাহলে সেখানে আমরা দেয়ারফর, অ্যাজ এ রেজাল্ট, যেমন মিস্টার রহমান ইজ আ ডক্টর, তাই, দেয়ারফর, অ্যাজ এ রেজাল্ট, হেন্স তার অনেক দায়িত্ব আছে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, রিলেটিভ প্রোনাউন অথবা কনজাংটিভ অ্যাডভার্ব। বাক্যের অর্থ যদি যে, সে, যা, তার, যিনি, তিনি, যখন, তখন, যেখানে, সেখানে, যেই মাত্র, সেই মাত্র বোঝায় তাহলে আমরা ইউজ করতে পারি হু, হুইচ, দ্যাট, বাট, অ্যাজ, হোয়েন, হোয়ার, হাউ, অ্যাজ সুন অ্যাজ, নো সুনার হ্যাড, হার্ডলি হ্যাড, এটসেট্রা। তাহলে রিলেটিভ প্রোনাউন অথবা কনজাংটিভ অ্যাডভার্ব অথবা শুধু অ্যাডভার্ব যদি বাক্যের বাংলা বাক্যের অর্থ যে, সে, যা, তার,
যার তার, যিনি তিনি, যখন তখন, যেখানে সেখানে, যেই মাত্র সেই মাত্র বোঝায়। তাহলে আমরা এখানে হু, হুইচ, দ্যাট, বাট, অ্যাজ, হোয়েন, হোয়ার, হাউ, অ্যাজ সুন অ্যাজ, নো সুনার হ্যাড, হার্ডলি হ্যাড ইউজ করতে পারবো। নেক্সট, হ্যাভ এ লুক অন এক্সাম্পল। চলুন দেখে আসি কি এক্সাম্পল আসে। ধৈর্য ধরে দেখতে থাকুন, আশা করি ইউ উইল বি বেনিফিটেড। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করুন, বেশি বেশি শিক্ষার আলো ঘরে ঘরে পৌঁছে দিন। শিক্ষার বার্তা পৌঁছে দেওয়াই মূল লক্ষ্য। ওকে, বিপরীত অবস্থা প্রকাশিত হলে সেখানে আমরা যদি বাংলা অর্থ যদিও, তবুও এরকম অর্থ হয়, তাহলে আমরা সেখানে দো, অলদো, ইভেন দো বসাতে পারবো। যেমন নাম্বার 1 ড্যাশ হি স্টাডিড হার্ড, ক্ষমা হি ফেলড ইন দ্য এক্সাম। সে পড়াশোনা করলো, পরীক্ষায় ফেল করলো। পড়াশোনা করলে তো পরীক্ষায় ফেল করার কথা না। যদি এরকম প্রথম সেন্টেন্সের ঠিক বিপরীত অর্থ দ্বিতীয় সেন্টেন্স দেয়, তাহলে আমরা সেখানে দো অলদো বসাবো। দো হি স্টাডিড হার্ড, হি ফেলড ইন দ্য এক্সাম। যদিও সে ভালোভাবে পড়াশোনা করেছিল, তবুও সে পরীক্ষায় ফেল করেছিল। নাম্বার 2 দ্য গার্ল কুড নট গেট আ জব। মেয়েটি ভালো চাকরি পেল না, ড্যাশ হি হ্যাজ মেরিট। তার মেধা আছে। মেধা আছে সুতরাং সে চাকরি পাবে, এটাই আশা করা যায়। তাহলে এখানে দো অথবা অলদো বসবে। অলদো শি হ্যাজ মেরিট। নাম্বার 3 দ্য ম্যান ওয়ান্টস মোর। দি ম্যান ওয়ান্টস মোর। লোকটি অনেক চায়, ইভেন দো এমনকি হি হ্যাজ এ লট। তার অনেক আছে। আসলে যার অনেক আছে তার তো অনেক কিছু চাওয়ার নাই, না চাইলেই ভালো। সুতরাং এরকম জায়গায় আমরা দো অলদো ইভেন দো বসাতে পারবো। দি ম্যান ওয়ান্টস মোর ইভেন দো হি হ্যাজ এ লট। লোকটি চায় স্বভাব, যদিও তার এমনকি তার অনেক আছে, বা যদিও তার অনেক আছে। সুতরাং আশা করি বুঝতে পেরেছেন। চলুন পরবর্তীতে কী আসে দেখা যাক। কন্ডিশন যদি তবে, বাংলা বাক্য যদি যদি অথবা তবে এরকম মিনিং দেয়, তাহলে আমরা সেখানে ইফ, আনলেস, ইন কেস, প্রোভাইডেড দ্যাট, প্রোভাইডিং দ্যাট, সবগুলোর অর্থই যদি বা তবে এরকম। যদি না, আনলেস মানে যদি না, এরকম শর্তসূচক। আমরা এক্সাম্পল দেখি, যেমন ড্যাশ ইউ স্টাডি হার্ড, ইউ উইল অথবা ইউ ক্যান পাস দ্য এক্সাম। যদি তুমি পড়াশোনা করো তুমি পরীক্ষায় পাস করবে। যদি শর্ত, ইউ উডন্ট পাস দ্য এক্সাম, তুমি পরীক্ষায় পাস করতে না। যদি না ইউ স্টাডিড হার্ড, যদি তুমি পড়াশোনা না করতে। তাহলে আনলেস মানে যদি না, ইউ স্টাডিড হার্ড। নাম্বার 3 আই ক্যান গিভ ইউ মাই কার, আমি আমার কারটা তোমাকে দিতে পারি, এই শর্তে যে ইউ রিটার্ন মি সুন, তুমি দ্রুত আমাকে ফেরত দিবে। তাহলে এই শর্তের যে প্রোভাইডিং দ্যাট অথবা প্রোভাইডেড দ্যাট। তাহলে আমরা দেখলাম তিনটা সেন্টেন্সে শর্ত প্রকাশ করেছে। যেমন নাম্বার 1 ইফ ইউ স্টাডি হার্ড, যদি তুমি ভালোভাবে পড়াশোনা করো, ইউ উইল অর ইউ ক্যান পাস দ্য এক্সাম, তুমি পরীক্ষায় পাস করবে অথবা পাস করতে পারবে। নাম্বার 2 ইউ উডন্ট পাস দ্য এক্সাম, তুমি পরীক্ষায় পাস করতে না বা করতে পারতে না, ড্যাশ ইউ স্টাডিড হার্ড, যদি পড়াশোনা না করতে। তাহলে আনলেস ইউ স্টাডিড হার্ড। নাম্বার 3 আই ক্যান গিভ ইউ মাই কার, আমি আমার কারটা তোমাকে দিতে পারি, এ শর্তে যে
ইউ রিটার্ন মি সুন, প্রোভাইডিং দ্যাট অথবা প্রোভাইডেড দ্যাট ইউ রিটার্ন মি সুন, অথবা ইফ ইউ রিটার্ন মি সুন, এটা আমরা দিতে পারি ইন কেস ইউ রিটার্ন মি সুন। তাহলে আমরা দেখলাম কন্ডিশনাল সেন্টেন্সে ইফ, আনলেস, ইন কেস, প্রোভাইডেড দ্যাট, প্রোভাইডিং দ্যাট এগুলো ইউজ করা যায়। আশা করি বুঝতে পেরেছেন। আরও কিছু বা অধিকন্তু এছাড়াও এরকম বাংলা মিনিং যদি হয় তাহলে আমরা সেখানে মোর ওভার, বিসাইডস, আগাইন, সিমিলারলি, অ্যাপার্ট ফ্রম এগুলো ইউজ করতে পারবো। তাহলে যদি বাংলা বাক্য আরও কিছু অধিকন্তু এছাড়াও এরকম হয় তাহলে আমরা সেখানে মোর ওভার, বিসাইডস, আগাইন, সিমিলারলি, অ্যাপার্ট ফ্রম। তাহলে দেখে আসা যাক। ফর এক্সাম্পল, যেমন হি হ্যাজ এ কার, তার একটি কার আছে। মোর ওভার, এছাড়াও হি হ্যাজ এ মোটর বাইক, তার একটি মোটর বাইক আছে। দি ম্যান ইজ পাংচুয়াল, লোকটি সময়নিষ্ঠ, সময়বান। বিসাইডস, পাশাপাশি, হি ইজ অনেস্ট, সে একজন সৎ। বিসাইডস মানে পাশাপাশি বা এছাড়াও, হি ইজ অনেস্ট। ওকে। আসিফ ইজ বাংলাদেশি, আসিফ একজন বাংলাদেশি। আগেইন, এছাড়াও হি ইজ আমেরিকান, সে হয় আমেরিকান, আমেরিকান নাগরিকত্ব আছে, এরকম বোঝাচ্ছে। নাম্বার 4, উই টুক পটেটোস, এগ প্লান্ট অ্যান্ড অ্যাপার্ট ফ্রম উই টুক টমেটোস অ্যান্ড লেডিস ফিঙ্গার। তাহলে আমরা কি কিনেছিলাম? আমরা পটেটোস, এগ প্লান্ট এবং এছাড়াও আমরা টমেটো এবং ঢেঁড়স কিনেছিলাম। তাহলে আমরা দেখলাম যে অতিরিক্ত কোনো তথ্য প্রদান করতে, আরও কিছু প্রকাশ করতে, এক্সট্রা কিছু মিনিং প্রকাশ করতে আমরা মোর ওভার, বিসাইডস, আগেইন, সিমিলারলি, অ্যাপার্ট ফ্রম এইগুলো, এই কানেক্টরসগুলো ইউজ করতে পারি। এগুলো মূলত অ্যাডভার্ব। আবার এক্সাম্পলগুলো দেখে আসি। যেমন হি হ্যাজ এ কার, তার একটি কার আছে। এছাড়াও মোর ওভার, হি হ্যাজ এ মোটর বাইক, তার একটি মোটর বাইকও আছে। দ্য ম্যান ইজ পাংচুয়াল, লোকটি সময়বান, সময়নিষ্ঠ। বিসাইডস, পাশাপাশি, হি ইজ অনেস্ট, সে একজন সৎ, সে সৎ। আসিফ ইজ বাংলাদেশি। আগাইন, আবার হি ইজ আমেরিকান, সে একজন আমেরিকান নাগরিক। উই টুক পটেটোস, এগ প্লান্ট, আমরা পটেটো এবং বেগুন কিনেছিলাম। অ্যান্ড অ্যাপার্ট ফ্রম, এছাড়াও উই টুক টমেটোস অ্যান্ড লেডিস ফিঙ্গার, এছাড়াও আমরা টমেটো এবং ঢেঁড়স কিনেছিলাম। তাহলে দেখা যাচ্ছে এক্সট্রা মিনিং বা অতিরিক্ত কোনো জিনিসের বর্ণনা দিতে আমরা মোর ওভার, বিসাইডস, আগাইন, সিমিলারলি, অ্যাপার্ট ফ্রম এগুলো ইউজ করতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। চলুন পরবর্তীতে দেখে আসা যাক। বাংলা বাক্য যদি যেই, যাই, যখনই, যেভাবেই, যেটাই, যেখানেই এরকম হয়, একটু জোর প্রদান করার হয়, তাহলে আমরা সেই জায়গাটায় কানেক্টর হিসেবে হুইভার, যেই, হনিবার, যখনই, হাওয়েভার, যাই বা যেভাবেই, হোয়াট এভার, যাই হোক না কেন, হোয়ার এভার, যেখানেই, হুইসিভার, যেটাই, এরকমের মিনিং আমরা বোঝাই। তাহলে আমরা সেখানে এই কানেক্টরসগুলো ইউজ করতে পারি। যেমন নাম্বার 1, হুইভার ইউ মাইট বি, তুমি যে হও না কেন, আই ডোন্ট বদার, আমি কিচ্ছু মনে করি না। হুইভার ইউ মাইট বি, তুমি যেই হও না কেন, হুইভার ইউ মাইট বি, তুমি যে হও না কেন, আই ডোন্ট বদার, আমি কিচ্ছু মনে করি না। তাহলে আমরা বুঝলাম। নেক্সট আরও এক্সাম্পল আছে, পরবর্তীতে আমরা দেখব। তাহলে আমরা এগুলো আর একটু দেখে নিই ভালোভাবে। যেমন বাংলা সেন্টেন্সের মিনিং যদি যেই, যাই, যখনই, যেভাবেই, যেটাই, যেখানেই এরকম হয় তাহলে আমরা সেখানে হুইভার, হোয়েনিভার, হাওয়েভার, হোয়াট এভার, হোয়ারএভার, হুইসএভার আমরা ইউজ করব। নেক্সটে আরও এক্সাম্পল দেখব, ধৈর্য ধরে দেখতে থাকুন। আশা করি
এই লেসনটা আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। থ্যাংক ইউ ভেরি মাচ। Number 2, I will find you whenever you go. Wherever you go, I will find you, আমি তোমাকে খুঁজে নেব। Wherever you go, তুমি যেখানে যাও না কেন। I don't mind whenever he comes, আমি কিচ্ছু মনে করি না সে যখনই আসুক না কেন। Whenever he comes. Number 4, I will love you, আমি তোমাকে ভালোবাসবো। However happens, যাই ঘটুক না কেন। However happens, I will love you however happens, যাই ঘটুক না কেন আমি তোমাকে ভালোবাসবো। Number 5, take, নাও, whichever you like, যতটা তুমি পছন্দ করো বা যত তুমি চাও। Take whichever you like. Okay, number 6, you will eat in heaven whatever you like to eat. You will eat in heaven, তুমি স্বর্গে খেতে পারবে। Whatever you like to eat, তুমি যা খেতে চাও। আসলে স্বর্গে আমরা যা খেতে চাই তাই দেওয়া হবে। তাহলে এখানে বলা হচ্ছে you will eat in heaven, তুমি স্বর্গে খেতে পারবে। Whatever you like to eat, তুমি যা খেতে চাও। তাহলে আমরা দেখলাম যে I will find you wherever you go, আমি তোমাকে খুঁজে বের করব তুমি যেখানে যাও না কেন। I don't mind whenever he comes, সে যখনই আসুক আমি কিচ্ছু মনে করি না। I will love you however happens, যাই ঘটুক কেন আমি তোমাকে ভালোবাসবো। Number 5, take whichever you like, নাও যেটা খুশি তোমার সেটা নাও। Number 6, you will eat in heaven, তুমি স্বর্গে খেতে পারবে। Whatever you like to eat, তুমি যা খেতে চাও। আশা করি বুঝতে পেরেছো। উদাহরণ দিতে চাইলে ফর এক্সাম্পল, সাচ অ্যাজ, ফর ইনস্ট্যান্স, আমরা এগুলো ইউজ করব যদি আমরা কোনো কিছুর উদাহরণ দিতে চাই, যেমন বলতে চাই। তাহলে দেখি, হি ডিড অল টু বি সাকসেসফুল, সফল হতে সে সব কিছু করলো। যেমন ফর এক্সাম্পল, হি মেড আপ মাইন্ড, সে মনস্থির করলো। হি ওয়ার্কড হার্ড, সে কঠোর পরিশ্রম করলো। তাহলে সফল হওয়ার জন্য সে অনেক কিছু করলো। যেমন প্রথমে মনস্থির করলো, দ্বিতীয় সে কঠোর পরিশ্রম করলো। তাহলে ফর এক্সাম্পল। নাম্বার 2, দেয়ার আর এ লট অফ থিংস ইম্পর্ট্যান্ট ইন দ্য ওয়ার্ল্ড, পৃথিবীতে অনেক গুরুত্বপূর্ণ কিছু আছে। যেমন সাচ এজ, ফর ইনস্ট্যান্স, দ্য সান, দ্য মুন, দ্য স্কাই অ্যান্ড সো অন। তাহলে পৃথিবীতে অনেক কিছু আছে, যেমন সূর্য, চন্দ্র, আকাশ, আরও অনেক কিছু। তাহলে আমরা দেখলাম যে উদাহরণ দিতে চাইলে আমরা ফর এক্সাম্পল, সাচ অ্যাজ, ফর ইনস্ট্যান্স এগুলো ব্যবহার করব। যেমন হি ডিড অল, সে অনেক কিছু করলো। টু বি সাকসেসফুল, সফল হতে। ফর এক্সাম্পল, যেমন হি মেড আপ মাইন্ড, হি ওয়ার্কড হার্ড, সে মনস্থির করলো, তারপর সে কঠোর পরিশ্রম করলো। নাম্বার 2, দেয়ার আর এ লট অফ থিংস ইম্পর্ট্যান্ট ইন দ্য ওয়ার্ল্ড, পৃথিবীতে অনেক গুরুত্বপূর্ণ অনেক জিনিস রয়েছে। যেমন সাচ অ্যাজ, ফর ইনস্ট্যান্স, দ্য সান, দ্য মুন, দ্য স্কাই, দ্য জুপিটার, দ্য ট্রিজ, দ্য রিভার, দ্য সি, দ্য ওশান, অনেক কিছুই বলা যায় এক্সাম্পল হিসেবে। তাহলে আমরা যদি উদাহরণ দিতে চাই এই তিনটা মনে রাখলেই হবে, ফর এক্সাম্পল, সাচ অ্যাজ, ফর ইনস্ট্যান্স। আশা করি বুঝতে পেরেছেন। লেটস হ্যাভ এ লুক অন দ্য নেক্সট। কোনো কিছুর পরিশেষ, অবশেষ, আমরা পরিশেষে বলতে পারি, যে অবশেষে বলা যায়, যে এরকম করে যদি বলতে চাই তাহলে আমরা সেখানে ইউজ করতে পারি ইন ফাইন, ফাইনালি,
to the end conclusively. ওকে, টু দ্য সাম আপ এটাও ইউজ করা যেতে পারে। যা হোক, আমরা দেখি ড্যাশ উই মাস্ট কাম ফরওয়ার্ড টু সেভ দ্য কান্ট্রি। তাহলে আমাদের অবশ্যই দেশকে রক্ষার জন্য এগিয়ে আসতে হবে। তাহলে ফাইনালি অথবা ইনফাইন উই মাস্ট কাম ফরওয়ার্ড টু সেভ দ্য কান্ট্রি। নাম্বার 2 ড্যাশ উই শ্যাল বি এবল টু রিমুভ করাপশন ফ্রম কান্ট্রি। আমরা দেশ থেকে দুর্নীতি দূর করতে সক্ষম হব। তাহলে ফাইনালি অথবা ইনফাইন অথবা কনক্লুসিভলি উই শ্যাল বি এবল টু রিমুভ করাপশন ফ্রম কান্ট্রি। নাম্বার 3 ড্যাশ উই কাম টু নো। আমরা জানতে পারি যে দ্যাট। তাহলে ইনফাইন অথবা ফাইনালি টু দ্য এন্ড অবশেষে উই কাম টু নো দ্যাট। আমরা জানতে পারি যে ফিমেল এডুকেশন ইজ ইউজফুল ফর দ্য নেশন। নারী শিক্ষা জাতির জন্য উপকারী। তাহলে আমরা দেখলাম কোনো কিছুর সাম আপ টানার জন্য, কনক্লুশন টানার জন্য, ইতি টানার জন্য আমরা ইনফাইন, ফাইনালি, টু দ্য এন্ড, কনক্লুসিভলি, সো ইউজ করা যেতে পারে। যেমন সো উই মাস্ট কাম ফরওয়ার্ড টু সেভ দ্য কান্ট্রি। কনক্লুসিভলি উই মাস্ট কাম ফরওয়ার্ড টু সেভ দ্য কান্ট্রি। ফাইনালি উই শ্যাল বি এবল টু রিমুভ করাপশন ফ্রম কান্ট্রি। নাম্বার 3 in fine we come to know that female education is useful for the nation. আশা করি বুঝতে পেরেছেন।